আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মিস্টার অস্থির। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটি ফুড রিভিউ নিয়ে এসেছি, সেটি হচ্ছে সিপি 5 স্টার। এখানে ফ্রাইড চিকেন, ঝাল ফ্রাই চিকেন, ললিপপ, সসেস, সিপি বল ইত্যাদি সাজানো আছে, যেগুলো খুবই সুস্বাদু। তো এই সিপি 5 স্টারের অনেকগুলো আউটলেট আছে ঢাকাতে, বিশেষ করে শ্যামলী, কলেজ গেট, আদাবর, শিয়া মসজিদের পাশে, মোহাম্মদপুরে এই শাখাগুলো আছে। ঢাকার অন্যান্য জায়গায় আরও আছে। তো এর ভিতরে বসে খাবার খাওয়ার জায়গাও আছে এখানে স্বল্প পরিসরে। তো আমি একটা অনেক বড় ব্রেস্ট পিস অর্ডার করেছি, অলরেডি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে সিপির একটি সস আছে। তো এই ফ্রাইড চিকেন খুবই টেস্টি, এটা না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি জুম করে দেখাচ্ছি, আপনারা দেখতে পান। এই সিপি ফ্রাইড চিকেন বিএফসি তারপরে কেএফসি থেকে কোনো অংশে কম নয়। তো আমি এখন খাওয়া শুরু করতেছি। সস নিয়ে নিলাম একটু। ও অসাধারণ, গরম গরম ফ্রাইড চিকেন, এবং পিসটি অনেক বড়, আমার হাতে ধরতেছে না সম্পূর্ণ সাইজ। এটির মূল্য 110 টাকা। গরম গরম ফ্রাইড চিকেনের টেস্টই অসাধারণ। আর একটু সস নিয়ে নিলাম। যদি রেটিং দিতে হয় তাহলে আমি এটা 10-এর মধ্যে 9 দিব। ফ্রাইড চিকেনের পরে যে আরেকটা আইটেম আছে সিপি ললিপপ, যেটা অনেক চলে, বিক্রি হয়, খুব আকর্ষণীয়। এটি দেখতে পাচ্ছেন, এটি প্রাইস 50 টাকা পার পিস। সিপি 5 স্টার ফুড মিট বল এবং সসেস বিক্রি করে প্রথমে লাইমলাইটে আসে, সেটি আমি এখন ঘুরিয়ে দেখাচ্ছি। একটি স্টিকে 4টি বল থাকে আর সসেস একটি আস্ত থাকে। এটি খেতে খুবই সুস্বাদু। এক পিস বলের দাম হচ্ছে 25 টাকা এবং এক পিস সসেসের দাম হচ্ছে 25 টাকা। অনেক টেস্ট, একবার খেলে বারবার খেতে মন চাবে। এবং এই খাবারগুলো হচ্ছে থাইল্যান্ডের, সিপির মূল ব্র্যান্ড প্রথমত থাইল্যান্ডের।